আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টের প্রথম পর্বের রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ফান্ডামেন্টাল বইয়ের প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম, প্রথম খণ্ডে, যে রেফ্রিজারেশন ফান্ডামেন্টাল কাকে বলে এবং এর ইতিহাস। তো সেই ইতিহাস বিষয়ক প্রথম অধ্যায়ের দ্বিতীয় পর্বে আজকে আমরা আলোচনা করছি। তো আজকে আমাদের এই অধ্যায়ের দ্বিতীয় 2 নাম্বার লেকচার। তো আজকে আমরা এই অধ্যায়ের আমরা একটি অংশ নিয়ে আলোচনা করব। সেখানে থাকবে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং পদ্ধতির মূলনীতি এবং বিভিন্ন রকম রেফ্রিজারেশন পদ্ধতি ব্যবহৃত যন্ত্রপাতি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আমরা আজকে শুরু করছি, সেটা হলো যে রেফ্রিজারেশনের মূলনীতি দিয়ে। তো রেফ্রিজারেশনের মূলনীতি বলতে আসলে কি বোঝায়? তো আমরা সবাই দেখতে পাচ্ছি রেফ্রিজারেট শব্দের অর্থ হলো হিমায়িত করা বা তাপ আরোহণ করা। তাপ আহরণ করার যে মেইন উদ্দেশ্য সেটা হলো যে কোনো একটি আবদ্ধ স্থান থেকে করতে হবে। আমি যদি কোনো একটা খোলা স্থানে তাপ আহরণ করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু সেখানে কোনো কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাবো না। কিন্তু যখন আমরা একটি নির্দিষ্ট স্থানে আমরা আবদ্ধ করব এবং সেই আবদ্ধ স্থান থেকে আস্তে আস্তে তাপকে সরিয়ে নিব, তখন আমরা সেখান থেকে একটি কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাবো এবং সেই স্থানটি ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করবে। এর মানে আমরা কি বুঝলাম? যখন কোনো নির্দিষ্ট স্থানে কে আবদ্ধ করব, সেই নির্দিষ্ট স্থান আবদ্ধ হওয়ার পর সেখান থেকে যখন ধীরে ধীরে আমি তাপকে সরিয়ে নিব এবং তাপকে সরিয়ে নেওয়ার ফলে সেই স্থানে অবস্থিত যত রকম খাদ্য সামগ্রী রয়েছে বা কোনো একটা বস্তু বা যা কিছু রয়েছে, সব কিছু ধীরে ধীরে নিম্ন তাপমাত্রায় আসতে শুরু করবে এবং এই নিম্ন তাপমাত্রায় আসার দ্বারা সেই অংশটি হয়ে যাবে শীতাতপ নিয়ন্ত্রিত অংশ। আর এই মাধ্যমেই আমাদের রেফ্রিজারেশনের পদ্ধতিটি মূলত কাজ করে এবং রেফ্রিজারেশনে আমরা এভাবেই সাধারণত কাজ করে থাকি। তো আমাদের এখানে আমরা মূলনীতির মানে বুঝলাম কি, যে এটি হিমায়ন পদ্ধতি তথা শীতলায়ন পদ্ধতি হিসাবে পরিচিত। অর্থ কোনো বাহ্যিক শক্তি প্রয়োগের দ্বারা বায়ু বা পানির মাধ্যমে কোনো স্থান, প্রকোষ্ঠ বা খাদ্য সামগ্রী প্রভৃতির তাপ উৎপাদনকারী উৎস হতে তাপ শোষণ করে অপেক্ষাকৃত নিম্ন তাপমাত্রায় আনয়ন করার পদ্ধতিকে রেফ্রিজারেশন বা হিমায়ন পদ্ধতি বলে। তো আমরা আশা করি বুঝতে পারছি যে রেফ্রিজারেশন বা হিমায়ন পদ্ধতির মূলনীতি বা রেফ্রিজারেশন বা হিমায়ন পদ্ধতি কীভাবে কাজ করে থাকে। এখানে আমরা একটি যন্ত্রের চেহারা দেখতে পাচ্ছি বা ছবি দেখতে পাচ্ছি। এই যন্ত্রটি মূলত একটি ওয়াটার কুলার বা পানি ঠান্ডা করার যন্ত্র। তো এটি দুভাবে কাজ করে, পানিকেও ঠান্ডা করতে পারে এবং এর ভিতরে যে চেম্বারটি রয়েছে সেখানে খাদ্য সামগ্রী ঠান্ডা করা সম্ভব। তো এখানে আমরা একটি রেফ্রিজারেশন একটি মূল একটা মানে যন্ত্র দেখানোর চেষ্টা করতেছি, যার মাধ্যমে আমরা কোনো একটা খাদ্য সামগ্রী বা কোনো পানিকে বা কোনো বস্তুকে আমরা ঠান্ডা করে থাকি। হিমায়ন পদ্ধতি প্রধানত 2 প্রকার, যথা প্রত্যক্ষ হিমায়ন পদ্ধতি এবং পরোক্ষ হিমায়ন পদ্ধতি। আসলে প্রত্যক্ষ হিমায়ন পদ্ধতি বলতে কি বোঝায়? প্রত্যক্ষ হিমায়ন পদ্ধতি বলতে আমরা বুঝি হলো যখন কোনো স্থানে কোনো হিমায়ন পদ্ধতির দ্বারা সরাসরি খাদ্য সামগ্রী হতে তাপকে আহরণ করা হয়, তখন সেটাকে বলা হয় প্রত্যক্ষ হিমায়ন পদ্ধতি। পরোক্ষ হিমায়ন পদ্ধতি বলতে কি বোঝায়? পরোক্ষ হিমায়ন পদ্ধতি বলতে আমরা বুঝি হলো যে কোনো একটি হিমায়ন পদ্ধতি দ্বারা যখন কোনো খাদ্য সামগ্রী থেকে সরাসরি তাপ আহরণ করা হয় না বা তাপ শোষণ করা হয় না। এর মানে হলো আমরা পদ্ধতির সাহায্যে প্রথমে কোনো বাতাস বা পানিকে ঠান্ডা করি, সেই বাতাস বা পানি পরবর্তীতে কোনো খাদ্য সামগ্রী বা কোনো একটা বস্তুকে ঠান্ডা করে। এই যে সরাসরি সে ঠান্ডা করলো না, পানি বা বাতাসের সাহায্য নিল, এটাকে আমরা বলতেছি পরোক্ষ হিমায়ন পদ্ধতি। আশা করি তোমরা বুঝতে পারতেছো যে প্রত্যক্ষ হিমায়ন পদ্ধতি কাকে বলে এবং পরোক্ষ হিমায়ন পদ্ধতি কাকে বলে। তাপ সঞ্চালনের উপর ভিত্তি করে হিমায়ন আবার 2 প্রকার, যথা পরিচলন হিমায়ন পদ্ধতি, পরিবহন হিমায়ন পদ্ধতি। পরিচলন আর পরিবহন, আসলে তাপ সঞ্চালনের মধ্যে আমরা জানি যে তাপ সঞ্চালিত হতে পারে সাধারণত 3টা পদ্ধতির মাধ্যমে, যে একটি হলো পরিচলন পদ্ধতির সাহায্যে, পরিবহন পদ্ধতির সাহায্যে এবং বিকিরণ পদ্ধতির সাহায্যে। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সিস্টেমে আমাদের এই যে তাপকে যে আহরণ করা হয় সেটা সাধারণত পরিচলন এবং পরিবহনের মাধ্যমে হয়ে থাকে এবং এই 2 প্রকারের কারণেই আমাদের এই হিমায়ন পদ্ধতি এভাবে 2 প্রকার করা হয়েছে।
এখানে আমরা একটি এয়ার কন্ডিশনিং সিস্টেম দেখতে পাচ্ছি। একটি হলো স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের আউটলেট এবং বাকি দুটাও কন্ডেন্সিং ইউনিট। এই দুটা আউটলেটের সাহায্যে আমাদের এয়ার কন্ডিশনিং সিস্টেম কাজ করে। এটি একটি মূলত এয়ার কন্ডিশনিং সিস্টেমের অংশ। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমরা এখন একটি এয়ার কন্ডিশনিং সিস্টেম নিয়ে। এয়ার কন্ডিশনিং পদ্ধতির মূলনীতি। আমরা এখানে এয়ার কন্ডিশনিং পদ্ধতির মূলনীতি দেখতে পাচ্ছি। বাতাসের আর্দ্রতা বৃদ্ধি করার জন্য সাধারণত বৈদ্যুতিক হিটার, হিট পাম্প প্রভৃতি ব্যবহার করা হয়। এয়ার কন্ডিশনিং স্থান রুমের তাপমাত্রা সাধারণত 22 ডিগ্রি সেলসিয়াস হতে 26 ডিগ্রি সেলসিয়াস বা 54 ডিগ্রি ফারেনহাইট থেকে হতে 58 ডিগ্রি ফারেনহাইট থাকে। এয়ার কন্ডিশনিং পদ্ধতি সাধারণত দুই ঋতুর ভিত্তি করে কাজ করে, যেমন গ্রীষ্ম ও শীতকাল। গ্রীষ্মকালে বাতাসের তাপমাত্রা বেশি থাকায় তাপমাত্রা কমানোর প্রয়োজন এবং শীতকালে বাতাসের তাপমাত্রা কম থাকায় তাপমাত্রা বাড়ানোর প্রয়োজন হয়। এখানে এয়ার কন্ডিশনিং পদ্ধতির মানে কি? এর মানে হলো এই পদ্ধতিতে আমরা কিভাবে কাজ করি সেটা বোঝা। কিছুক্ষণ পূর্বে আমরা রেফ্রিজারেশন পদ্ধতির মূলনীতি নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা বলেছিলাম যে কোনো একটি আবদ্ধ স্থানের তাপমাত্রাকে কমিয়ে নিম্ন তাপমাত্রায় আনয়ন করে সেই স্থানে অবস্থিত খাদ্যদ্রব্য বা বিভিন্ন রকম বস্তু বা পানীয়কে ঠান্ডা করাই হলো রেফ্রিজারেশন। কিন্তু আমরা এয়ার কন্ডিশনিং পদ্ধতির মূলনীতি নিয়ে যখন আলোচনা করতেছি, শুধুমাত্র তাপমাত্রা নিয়ন্ত্রণ করার দ্বারা এয়ার কন্ডিশনিং পদ্ধতি বলা যাবে না। এয়ার কন্ডিশনিং পদ্ধতি সাধারণত থাকে কোথায়? সেটা থাকতে পারে যে কোনো একটি স্থানে বা কোনো একটি রুমের ভিতরে, যেখানে বিভিন্ন রকম বস্তু থাকতে পারে, অথবা মানুষের জন্য আমরা একটি কমফোর্ট এয়ার জোন বা কমফোর্ট এয়ার কন্ডিশনিং তৈরি করতে পারি, যেখানে কিনা মানুষ তার আরামদায়কভাবে সেই স্থানে বসবাস করবে। তো এখানে যখন আমরা এয়ার কন্ডিশনিং করব, তখন আমাদের মাথায় রাখতে হবে শুধুমাত্র তাপমাত্রা নিয়ন্ত্রণ করার দ্বারা এয়ার কন্ডিশনিং করা যাবে না। এয়ার কন্ডিশনিং করতে গেলে সেখানে তাপমাত্রার সাথে আরও অনেক কিছু ফ্যাক্টর এখানে জড়িত, যেমন আর্দ্রতা, বাতাসের গতিবেগ, বিশুদ্ধতা, শব্দ অথবা অক্সিজেনের পরিমাণ, এই সব কিছুই সেখানে জড়িত থাকে। যদি শুধুমাত্র কোনো একটি রুমের তাপমাত্রাকে আমরা কমানোর চেষ্টা করি, তখন সেটাকে আমরা এয়ার কন্ডিশনিং বলতে পারবো না, সেটাকে বলতে হবে শুধুমাত্র এয়ার কুলিং সিস্টেম বা এয়ার কুলার। যেই যন্ত্রের সাহায্যে আমরা এই বাতাসের শুধু তাপমাত্রাকে কমাবো তাকে শুধু আমরা এয়ার কুলার বলবো। কিন্তু যখন কিনা কোনো যন্ত্রের সাহায্যে আমরা বাতাসের তাপমাত্রার সাথে সাথে আর্দ্রতা, গতিবেগ, বিশুদ্ধতা এগুলো নিয়ন্ত্রণ করব, তখন সেটাকে আমরা এয়ার কন্ডিশনার বলবো। আর এই জন্যই আমাদের বিভিন্ন রকম জিনিস আমাদের মাথায় রাখতে হয়। এখানে একটি জিনিস বোঝার বিষয় হলো যে আমরা শীতকাল এবং গ্রীষ্মকাল দুটি ঋতুর এখানে উল্লেখ করেছি। এর মানে হলো কোনো একটি রুমের তাপমাত্রা আরামদায়ক তাপমাত্রা যদি রাখতে হয়, সেক্ষেত্রে আমাদের ধরি যে সেই রুমের তাপমাত্রা রাখতে হবে 26 ডিগ্রি সেলসিয়াস। যদি কোনো একটি রুমের তাপমাত্রা 26 ডিগ্রি রাখতে হয়, সেক্ষেত্রে গ্রীষ্মকালে হয়তো বা বাইরের টেম্পারেচার থাকবে 26-এর বেশি, তখন আমাকে তাপমাত্রা কমাতে হতে পারে। এবং শীতকালে বাইরের তাপমাত্রা থাকবে আরও কম, হয়তো বা 14 বা 15, তখন আমাকে রুমের তাপমাত্রা বাড়ানো লাগতে পারে। এই যে কমানোর সময় কমানোর দরকার হয় বা বাড়ানোর প্রয়োজন হয়, যে কমানো বাড়ানো দুটি কাজই এয়ার কন্ডিশনার করবে। কিন্তু এয়ার কুলার শুধুমাত্র বাতাসের তাপমাত্রাকে কমাবে, সে কোনোদিন বাতাসের আর্দ্রতাকে তাপমাত্রাকে বাড়াতে পারবে না। এই জন্যই আমরা এয়ার কন্ডিশনিং সিস্টেম আমরা গ্রীষ্মকাল বা শীতকালীন দুইটা পদ্ধতির সাহায্যে আমরা কাজ করে থাকি। আমরা জানি যে এয়ার কন্ডিশনারের যে হিমায়ন পদ্ধতি, তার সাহায্যে আমরা বাতাসের তাপমাত্রাকে কমাতে পারি। ঠিক পাশাপাশি আমরা বৈদ্যুতিক হিটার বা হিট পাম্প ব্যবহার করে বাতাসের আর্দ্রতাকে বাড়াতেও পারি। ঠিক এই যে পদ্ধতি, বাতাসের আর্দ্রতাকে বাড়ানো, তাপমাত্রাকে বাড়ানো, তাপমাত্রাকে কমানো এবং আর্দ্রতা বা গতিবেগ, বিশুদ্ধ শব্দ এগুলো যে নিয়ন্ত্রণ করা, এই কাজের মাধ্যমেই সাধারণত এয়ার কন্ডিশনিং পদ্ধতির মূলনীতিগুলো কাজ করে থাকে। এরপর আমরা দেখি যে এয়ার কন্ডিশনার নিম্নলিখিত কাজগুলো সম্পাদন করে। প্রথম হলো বাতাসের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, তারপর বাতাসের আর্দ্রতা নিয়ন্ত্রণ করা, বাতাসকে পরিষ্কার করা, বাতাস রোগমুক্ত রাখা, কক্ষে বাতাস সঞ্চালন করা, কর্মজীবন আরামদায়ক করা, সুস্বাস্থ্য ইত্যাদি। তো এই সকল কাজগুলো এয়ার কন্ডিশনার করে থাকে। এগুলো করার মাধ্যমে এয়ার কন্ডিশনার কোনো একটি স্থানে আরামদায়ক পরিবেশ তৈরি করে। এটি একটি আমাদের ওয়াটার কুলার না বলেও একটি কোমল পানীয় ঠান্ডা করার একটি যন্ত্র এটি। এই সাহায্যে বিভিন্ন রকম কোমল পানীয় আছে, সেগুলোকে ঠান্ডা করা হয়ে থাকে। এখন আমরা দেখব বর্তমান রেফ্রিজারেশন সাইকেলের প্রয়োগ ক্ষেত্র। কোন কোন জায়গায় রেফ্রিজারেশন সাইকেলটি আসলে ব্যবহার করা হয়। প্রথম 1 নম্বরে আসে রেফ্রিজারেটর।
রেফ্রিজারেটর আমরা সকলেই চিনি, প্রত্যেকের বাসাতেই হয়তো এখন দেখা যাবে যে একটি যন্ত্র, যে যন্ত্রের সাহায্যে আমরা খাদ্যদ্রব্যকে ঠান্ডা করি। এই যন্ত্রের সাহায্যে আমরা সাধারণত খাদ্যদ্রব্যকে ঠান্ডা করি। আর এই যন্ত্রের ভিতরে দুই রকম ঠান্ডা থাকতে পারে, যেমন অ্যাটমসফিয়ারিক যে টেম্পারেচার, সেই টেম্পারেচার থাকতে পারে, অথবা তার নিচে তাপমাত্রা থাকতে পারে। একে আমরা বলি যে শাকসবজি ঠান্ডা রাখার জন্য সাধারণত আমরা 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস রাখি। আর বরফ বা কোনো একটি মাছ মাংসকে ঠান্ডা করার জন্য সেক্ষেত্রে আমরা সেখানে -5 ডিগ্রি সেলসিয়াস থেকে -20 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার পর্যন্ত আমরা সেখানে রেখে থাকি। তো এই ধরনের রেফ্রিজারেটর সাধারণত সব ধরনের বাসা বাড়িতে থাকে, এবং ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো দোকানেও আমরা এই ধরনের রেফ্রিজারেটর দেখতে পাই। 2 নম্বর হলো ফ্রিজার। আসলে ফ্রিজার এবং রেফ্রিজারেটর মূলত একই জিনিস, তারপরেও কিছুটা পার্থক্য এখানে দেখা যায়। এর মানে হলো, ফ্রিজার শব্দের অর্থ হলো জমানো। একটি রেফ্রিজারেটরে কোনো একটি খাদ্যদ্রব্য জমানো হতে পারে, অথবা নিম্ন তাপমাত্রায় আনয়ন করার দ্বারা ঠান্ডা করা হতে পারে। কিন্তু ফ্রিজারে শুধুমাত্র কোনো একটি বস্তুকে বা কোনো একটি খাবারকে জমিয়ে ফেলা হবে, মানে নিম্ন তাপমাত্রায় আনয়ন করা হবে। এর মানে হলো মাইনাস টেম্পারেচার নিয়ে যাওয়া হবে। সেখানে কোনো খাদ্যদ্রব্যকে সাধারণত নর্মাল ঠান্ডা করা হয় না। এই জন্য এই ধরনের যন্ত্রকে আমরা ফ্রিজার নামে বলে থাকি। এরপর 3 নম্বর হলো ওয়াটার কুলার। ওয়াটার কুলার আমরা নামের দ্বারাই বুঝতে পারতেছি এমন একটি যন্ত্র, যেই যন্ত্রের সাহায্যে পানিকে ঠান্ডা করা হবে। এবং আমরা জানি যে সুপেয় পানির তাপমাত্রা থাকে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। এই ওয়াটার কুলারের সাহায্যে আমরা সুপেয় পানির তাপমাত্রা আনার চেষ্টা করি, এবং এই পানি খাওয়া মানুষের জন্য আরামদায়ক হয়ে থাকে। তারপর মিল্ক কুলার। মিল্ক কুলারের সাহায্যে, এটা আমরা নামের মাধ্যমে বুঝতে পারি যে আসলে মিল্ক কুলার মানে বোঝাই যাচ্ছে যে এটা দুধকে ঠান্ডা করা হয়। যেই ধরনের মেশিনের সাহায্যে দুধকে ঠান্ডা করা হয় তাকে বলা হয় মিল্ক কুলার। তারপর 5 নম্বরে দেখতে পাচ্ছি আমরা বেভারেজ কুলার। বেভারেজ, আমরা একটু আগে যে যন্ত্রটি দেখলাম যে কোমল পানীয়কে ঠান্ডা করা হচ্ছে, এই যন্ত্রটিকে বলা হয় বেভারেজ কুলার। এই বেভারেজ কুলারের সাহায্যে বিভিন্ন রকম কোমল পানীয়, ফান্টা, কোকাকোলা, মেরিন্ডা, বিভিন্ন রকম জুস, অথবা বিভিন্ন রকম মদ, বিভিন্ন রকম ওয়াইন, এই সকল কিছু এখানে বেভারেজ কুলারে ঠান্ডা করা হবে। সোডা ফাউন্টেন, সেটাও বেভারেজ কুলারের একটি অংশ। সোডা ফাউন্টেনে সেখানে আমাদের বিভিন্ন রকম ওয়াইন টাইপের জিনিসপত্র সেখানে থাকে। আইসক্রিম ক্যাবিনেট, এটিও একটি আমাদের রেফ্রিজারেশন যন্ত্র, যেখানে কিনা আইসক্রিম তৈরি করা হয় এবং আইসক্রিম তৈরির পরে সেখানে সংরক্ষণ করা হয়। আইসক্রিম ক্যাবিনেটের আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো যে এই ধরনের ক্যাবিনেটে খাদ্যদ্রব্যতে শুধুমাত্র আইসক্রিমে শুধুমাত্র সংরক্ষণ করা হয় তা না, এটি বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শনও করা হয়ে থাকে। যখন কোনো ব্যক্তি এই ক্যাবিনেটকে দিকে তাকায়, তখন সে ভিতরে আইসক্রিম দেখতে পায়, এবং সে আইসক্রিমকে বের করে সে যে আইসক্রিমের পছন্দ সেটা সে নিয়ে খেতে পারে। 8 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে কেস। আসলে ডিসপ্লে কেস বলতে বোঝায় এমন একটি রেফ্রিজারেশন যন্ত্র, যেই যন্ত্রে রাখা খাদ্যদ্রব্য বাহির থেকে দেখা যায়। তো এই ধরনের ক্যাবিনেটে সাধারণত আমরা বিভিন্ন রকম দোকানে দেখতে পাই বা বিভিন্ন রকম ব্যবসা প্রতিষ্ঠান দেখতে পাই। আমরা হয়তো সকলেই আইসক্রিম খেয়েছি, বা আমরা অনেকেই বিভিন্ন রকম কোমল পানীয় খেয়েছি, যা কিনা আমরা বিভিন্ন রকম দোকানে দেখি, যে দোকানের বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি যে এগুলোর ভিতরে কি রাখা আছে। তো সেখানে যে যন্ত্রগুলো ব্যবহার করা হয়ে থাকে এগুলোকেই বলা হচ্ছে ডিসপ্লে কেস। তারপর 9 নম্বরে দেখতে পাচ্ছি ওয়াক ইন কুলার। ওয়াক ইন কুলার বলতে আমরা এমন একটি রেফ্রিজারেশন যন্ত্রকে বুঝাই যেই যন্ত্রের ভিতরে আমরা ঢুকতে পারবো। মানে এই যন্ত্রগুলো হয় বিশাল আকৃতির, অনেক বড়, এবং ভিতরে প্রবেশ করে খাদ্যদ্রব্যকে রেখে আসতে হয়, অথবা খাদ্যদ্রব্যকে নিয়ে আসতে হয়। যখন কোনো রেফ্রিজারেশন যন্ত্রের ভিতরে প্রবেশ করা লাগে, বা ভিতরে প্রবেশ করে খাদ্যদ্রব্যকে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া লাগে, তখন সেটাকে আমরা ওয়াক ইন কুলার বলি। এরপরে 10 নম্বরে আমরা দেখতে পাই রিচ ইন কুলার। আসলে রিচ ইন কুলার বলতে আমরা এমন একটি যন্ত্রকে বুঝাই যেই যন্ত্রটি ওয়াক ইন কুলারের চেয়ে কিছুটা ছোট, কিন্তু বিশাল আয়তনের একটি যন্ত্র। এর মানে হলো এই যন্ত্র ভিতরে রেফ্রিজারেশন করা হবে এবং খাদ্যদ্রব্য সংরক্ষণও করা হবে, কিন্তু এর ভিতরে প্রবেশ করার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র দরজা খুলেই আমরা এর ভিতরে খাদ্যদ্রব্যকে সংরক্ষণ করতে পারি। তারপর 11 নম্বরে আমরা দেখতে পাই আইস মেকার। আইস মেকার আমরা নামের মাধ্যমে বুঝতেই পারতেছি যে এর দ্বারা কি করা হয়। এর মাধ্যমে আইস তৈরি করা হয়। এটি এমন একটি যন্ত্র যার ভিতরে বিভিন্ন রকম আইস থাকতে পারে। আইস মেকার বিভিন্ন রকম হয়ে থাকে, যে ফ্লেকার আইস মেকার বা কোন আইস মেকার। কোন আইস মেকার বলতে আমরা 4 কোনা আইস মেকার, ছোট ছোট বরফের টুকরা বুঝাই। ফ্লেকার আইস মেকার বলতে আমরা সাধারণত গুঁড়া বরফ বুঝাই। যে ধরনের আইস মেকারই হোক না কেন, বিভিন্ন রকম আইস মেকার পৃথিবীতে বর্তমানে দেখতে পাওয়া যায় বিভিন্ন দেশে। বাংলাদেশেও বর্তমানে বিভিন্ন রকম আইস মেকার তৈরি করা হয়ে থাকে।
তো এই ধরনের আইস মেকারে সাধারণত বিভিন্ন আকৃতির বরফকে উৎপাদন করা হয়। তারপর 12 নম্বর আমরা দেখতে পাই কোন আইস মেকার। কোন আইস মেকার বলতে আমরা এমন একটি যন্ত্রকে বোঝাই যার মাধ্যমে আমরা চার কোনা আকৃতির বা কোন আকৃতির বরফকে তৈরি করে থাকি। এই ধরনের বরফগুলো সাধারণত আমরা ওয়াইন শপে দেখতে পাই, বিভিন্ন রকম মদ উৎপাদন কেন্দ্রে দেখতে পাই এই ধরনের, বা অথবা কোনো জুসের ফ্যাক্টরি যেখানে কিনা বিভিন্ন রকম ঠান্ডা পানীয় পরিবেশন করা হয়, এই ধরনের ফ্যাক্টরিগুলোতে এই কোন আইস মেকার বা কোন আইস মেশিন তৈরি করা হয়ে থাকে।